উদ্বোধনের প্রথম দিনে কক্সবাজার এক্সপ্রেসের ট্রেনে যুবকের আত্মহত্যা। বহুল প্রতীক্ষিত ঢাকা কক্সবাজার রুটের এই ট্রেনটি পূর্ব নির্ধারিত শিডিউল অনুযায়ী শুক্রবার দুপুর 12:30 কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। কক্সবাজার থেকে ছেড়ে আসা ঢাকাগামী কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি সন্ধ্যা 6টার দিকে লাকসাম অতিক্রম করার সময় ওই ট্রেনের নিচে কাটা পড়ে এক যুবক নিহত হন। কক্সবাজার এক্সপ্রেসের উদ্বোধনের প্রথম দিনেই কুমিল্লায় ট্রেনটিতে কাটা পড়ে নিহত রাব্বি আত্মহত্যা করেছেন বলে ধারণা করা হচ্ছে। শুক্রবার 1 নভেম্বর নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেন রাব্বি। সেখানে তিনি লেখেন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন। তার এই পোস্ট থেকেই ধারণা করা হচ্ছে তিনি আত্মহত্যা করেছেন। মৃত্যুর ব্যাপারটি নিশ্চিত করে লাকসাম রেলওয়ে থানার ওসি মুরাদুল্লাহ বাহার জানান, কক্সবাজার থেকে ঢাকাগামী কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে কাটা পড়ে অজ্ঞাত পরিচয় এক যুবকের মৃত্যু হয়েছে। ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে